আজকে যেভাবেই হোক হাঁসটাকে ধরতেই হবে, রোজ রোজ হাঁসটা খালি পালিয়ে যায়। এই তো জালটা বিছিয়ে দিলাম, এবার এদিক থেকে তারা মারবো, তাহলে হাঁসটা চলে যাবে। আরে এখানে তো একটা বাচ্চা জমন হচ্ছে, আর এই তো একটা ছোট্ট হাঁসের বাচ্চা ছানা। কি ব্যাপার, এখানে আবার একটা ছা মারাও গেছে। এত সুন্দর ছাটা মারা গেল, এটা দেখে অনেক খারাপ লাগছে। এদেরকে আর এই ঘরে রাখা যাবে না, আজকে এদের জন্য একটা সুন্দর ঘর তৈরি করে দিতে হবে। কিন্তু আমার কাছে যত টাকা নেই যেদেরকে একটা সুন্দর ঘর তৈরি করে দেবো, তাই খরগোশের ঘরের ভিতরে আপাতত রাখবো এদেরকে। রে এদিকে আবার দেখি আমার মুরগি সোনারাও আজকে বাচ্চা হয়েছে। ওয়াও ভাইয়া, কতগুলো বাচ্চা ফুটেছে। আরো বাচ্চাগুলোকে আমি এই সাইডে সব রেখে দিই। বন্ধুরা এই কিউট বাচ্চাটার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব করে যাবে।